হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম এন্টারপ্রাইজের পক্ষ থেকে ক্রেতা, ভোক্তা এবং পরিবেশক সকলকে জানাই আমাদের প্রাণের প্রতিষ্ঠান, আমাকে স্বপ্নের প্রতিষ্ঠান চট্টগ্রাম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা ভোক্তা ভাইয়েরা ইতিমধ্যেই আমাদের ইঞ্জিন অয়েলের যে ভিডিও কন্টেন্টগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিয়েছি। আপনারা যেভাবে করে আমাদের চট্টগ্রাম এন্টারপ্রাইজের পেজে আপনারা দেখছেন, তাতে আমরা আবেগে আপ্লুত এবং গর্ববোধ করি। ইতিমধ্যে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদেরকে যারা আমাদেরকে অর্ডার দিয়েছিলেন, আশা করি আপনাদের প্রোডাক্টগুলো সঠিক সময়ে পৌঁছে যাবে এবং যারা অর্ডার দিতে প্রস্তুতি নিচ্ছেন, আপনারা দয়া করে অতি সময়ের মধ্যে আমাদেরকে অর্ডারগুলো দিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে পেয়েছেন, আমাদেরকে মেসেঞ্জার হোক, আমাদের ফেসবুক মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, আমাদের পেজে হোক, আপনারা জানিয়ে দিবেন। আর কেউ যদি আমাদের প্রোডাক্ট না পেয়ে থাকেন, দেরি হয়ে থাকে আপনাদের প্রোডাক্ট, আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে জানাবেন। যাই হোক গাইস, আপনাদের মধ্যে আমি আবার আজকে আমাদের প্রতিষ্ঠান চট্টগ্রাম এন্টারপ্রাইজে আমরা আসছি আমাদের নতুন একটা প্রোডাক্ট নিয়ে। যে প্রোডাক্টটা হচ্ছে আপনাদের সাথে, যে প্রোডাক্টটা আমি একটু পরেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আপনারা হয়তো বা অনেকেই যারা লুব্রিক্যান্টস ব্যবসায়ীর সাথে জড়িত, তারা হয়তো বা এই প্রোডাক্টটা দেখেই চিনতে পারছেন। তাদেরকে নতুন করে চিনিয়ে দেওয়ার মতো আমার আসলে কিছু নেই। তারপরও যারা নতুন দোকানদার ব্যবসায়ীর ভাইরা আছেন, হয়তো বা অনেকে জানার আগ্রহ থাকে, আমাদেরকে জানার জন্য, অনেক কিছু জানার জন্য আমরা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমাদেরকে নক করে থাকেন। তাদের জন্য সহ আসলে সকলের জন্য এই ভিডিওটা করা হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে চট্টগ্রাম এন্টারপ্রাইজ নিয়ে, আর ফেসবুক পেজটা হচ্ছে চট্টগ্রাম এন্টারপ্রাইজ নিয়ে। আপনারা ইউটিউবেও চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, আমাদের নতুন নতুন ভিডিওগুলো আসলে যাতে আপনারা দ্রুত সময়ের মধ্যে পেয়ে থাকেন। যাই হোক ভাইয়েরা, আমি আসলে আর কথা দীর্ঘায়িত করব না। আপনাদের মাঝে আমি আজকের এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বিস্তারিত আলাপ না করে সংক্ষিপ্ত পরিসরে বেসিক নলেজটা আমি চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকে আমার চেয়ে ভালো কিছু জানেন, তারপরেও আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দয়া করে দেখবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের ইতিবাচক মন্তব্য এবং নেতিবাচক মন্তব্য আমরা দুটোই আমরা সাদরে গ্রহণ করব। সম্মানিত দর্শক, আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, সেই প্রোডাক্টটা হচ্ছে ক্লাসিক HD40, ক্লাসিক HD40 AC40 এপিএ হচ্ছে SF3D, হাই পারফরম্যান্স ইঞ্জিন অয়েল। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন HD40 প্রোডাক্টটা আপনারা অনেকে সিএনজিতে ইউজ করে থাকেন, 3 হুইলার, 4 হুইলার, 2 হুইলারও ইউজ করে থাকেন। এই প্রোডাক্টটা আরেকটা বিশেষায়িত হচ্ছে, HD40টা একসময় কিন্তু মার্কেটে প্রচুরভাবে ব্যাপক হারে এই আমাদের উত্তর ভাগের, বাংলাদেশের উত্তর ভাগ অর্থাৎ আমরা কুমিল্লা নিয়ে, দাউদকান্দি নিয়ে, চট্টগ্রাম এই পরিসরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্টটা চলতো এবং দক্ষিণবঙ্গেরও কিছু অংশটা আমাদের HD40টা একসময় প্রচুর চাহিদা ছিল। হয়তোবা সময়ের বিবর্তনে অথবা অনেকগুলো হয়তোবা কোম্পানির না থাকার কারণে হয়তোবা HD40 অথবা AC40 আমরা যেটাই বলি না কেন, এটা এক সময় গিয়ে চাহিদাটা কমে যায়। আমরা আশা করি আমাদের সকল ক্রেতা ভাইয়েরা আবার যাদের HD40 প্রোডাক্টের ইঞ্জিন অয়েলের প্রচুর পরিমাণ আপনাদের চাহিদা ছিল একসময়, নতুন করে আপনারা নিতে পারেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের এই HD40টা হচ্ছে আপনাদের রেড কালার, আপনি একটু পরেই দেখতে পারবেন। এটা হচ্ছে রেড কালার। এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা যারা টোটাল ইউজ করে থাকেন, আপনারা অনেকে চিনবেন টোটাল লুব্রিক্যান্টটা।
ঠিক সেম ওই লুব্রিক্যান্টের মতো একটা পারফিউম আছে, অর্থাৎ সেন্ট আছে। অনেকেই সেন্টটা চাহিদা বিদায় আমরা আমাদের কোম্পানি ওইভাবে ওই চাহিদা অনুসারে আমরা এইভাবে প্রোডাক্টটা তৈরি করেছি। আমি আপনাদের মাঝে প্রোডাক্টটা একটু খুলে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন এই প্রোডাক্টটা আসলে আমাদের 100% ভার্জিন বেজ অয়েল দিয়ে আমাদের ব্যারেল অর্থাৎ ড্রাম সিস্টেমটা করে নিয়ে আসি এখানে আমাদের চট্টগ্রামে আমরা এটা প্যাকেটিংটা করে থাকি। সম্বন্ধিত দর্শক মণ্ডলী আপনারা একটু খেয়াল রাখবেন, আমি এখনই আপনাদের সামনে প্রোডাক্টটা একটু খুলে দেখাবো। পূর্বে আমি আরেকটা কথা বলে রাখি, এটা আমরা যেহেতু স্যাম্পল, এটা পূর্বে আমরা খোলা হয়েছে, খুলে আপনাদেরকে আগে থেকে আমরা কেটে রেখেছি, অর্থাৎ ছিদ্র করে রেখেছি যাতে ভিডিওটা দেখার সাথে সুবিধা হয়। আসলে খুবই টোটালের মতো সেন্ট, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতেও পারেন আবার নাও করতে পারেন, এটাই একমাত্র আপনার একান্তই মতামত, আপনার বিশ্বাস। আমরা আপনাদের বিশ্বাসকে শ্রদ্ধা করি, সম্মান করি। এখন আমরা আপনাদের প্রোডাক্টটা একটু একটু করে ঢালবো বাটিতে। আপনারা দেখবেন, প্রোডাক্টটা দেখলেই অনেকে হয়তো বা বুঝতে পারবেন যারা পুরনো ব্যবসায়ী। দেখেন সম্মানিত দর্শক, প্রোডাক্টের লাসাটা দেখেন, যে ভিজুয়ালের যে হলে যে প্রোডাক্টটা যে দেখেন আমার আঙ্গুলে দিচ্ছে, আঙ্গুলের পর থেকে পড়তেছে, দেখেন টোটালের মতো কিন্তু সেন্ট। আমি যে এখানে বসে আপনার ভিডিওটা কন্টেন্টটা তৈরি করছি, আমার এখানেও কিন্তু আপনার সেন্টটা আসতেছে। আমি একটু পরে আপনাদেরকে ক্যামেরাটা আর সামনে দিয়ে আপনাদেরকে দেখাবো, দেখেন। তারপর আপনারা জি দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, ঠিক সেম এই লুব্রিক্যান্টের মধ্যে আমাদের এটা হচ্ছে 1 লিটার, এটার মধ্যে আপনি 3 লিটার পাবেন, আমাদের 5 লিটার পাবেন, HD 40 এবং 50। এটার মধ্যে আমাদের 20 লিটারও আছে পেল, এবং ড্রামও আছে 205 লিটার। আপনারা আপনাদের মতো করে যেটাই প্রয়োজন আপনারা ওই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনার ক্যানের গেট আপটা দেখেন, অসাধারণ গেট আপ। আপনারা ইতিমধ্যে আমাদের গিয়ার অয়েলের স্যাম্পলটা দেখেছেন, ভিডিওটাও দেখেছেন, না দেখলে দেখে নিতে পারেন আমাদের চট্টগ্রাম পেজে। আমাদের গেট আপটা অসাধারণ গেট আপ করেছে আমার দৃষ্টিকোণ থেকে। অন্যান্য 40 প্রোডাক্টের তুলনায় 1 লিটারে আমাদের তুলনায় এটা গেট আপটা, উপরে ক্যানটাও কিন্তু অনেক মজবুত করেছে। এটা ক্যানের প্লাস্টিক অনেক ধরনের, অনেক সময় অনেক প্লাস্টিক দেখা যায় যে একটু সফট হয়, এটা কিন্তু অনেক হার্ড, দেখতে পারেন। আপনারা একটু কাছ থেকে দেখে নেবেন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখার জন্য একটু সহযোগিতা করতেছি। হয়তোবা এখানে লাইটের একটু ঝলকানি পড়ার কারণে হয়তোবা একটু প্রবলেম হতে পারে। আমি দেখাতে পাচ্ছি কিনা ঠিক বুঝতেছি না, এখন ঠিক হয়তোবা দেখা যাচ্ছে লালের অংশটা। তারপর আপনারা হয়তোবা যতটুকু দেখেছেন, তারপরেও যদি আপনাদের কারো যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। আমরা আরেকটু বলে রাখি, এই প্রোডাক্টটা ইতিমধ্যে আমরা অনেককে দিয়েছি, সকলেই যতটুকু যারা ইউজ করেছে সকলে আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে খারাপ কিছু বলে না, অন্তত পক্ষে এতটুকু বলতে পারবো। হয়তোবা আমাদের নিজেদের প্রোডাক্ট নিজেরা ভিডিও কন্টেন্ট করেছি বিধায় হয়তোবা আমরা ভালো বলতেই পারি। তারপর আমি ভালো শব্দটা ইউজ করব না, আমি এতটুকু বলবো, যারা ইউজ করেছে তারা অন্ততপক্ষে আমাদেরকে খারাপটুকু বলে নেই। আপনারা ইউজ করে দেখতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং টাকা অনুযায়ী একটা প্রোডাক্টের অনেক সময় হয়তো বা মানের সাথে টাকার একটা বিশাল পার্থক্য থাকে। আমাদের আসলে ওই ধরনের বিশাল পার্থক্য থাকে না।
আপনারা যারা ইতিমধ্যে ভিডিওটা দেখবেন, দেখার পর হয়তোবা অনেকে তো অর্ডার করবেন, অনেকে হয়তোবা নাও করতে পারেন। সবাই যে অর্ডার করতে হবে তা বিষয় না। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমাদের ভিডিওগুলো যাতে কন্টিনিউয়াসলি আমরা দিতে পারি, আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে পুরোটা। আমাদের ইউটিউবে চট্টগ্রাম এন্টারপ্রাইজ পেজ আছে, ওখানে একটু দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চট্টগ্রাম পেজটাও একটু দেখবেন। আপনাদের কলিগ যদি কেউ পরিচিত ব্যবসায়ী নতুন আসতে চাচ্ছে ব্যবসাতে, এদেরকেও দেখাবেন। আবার অনেক যারা ভোক্তা আছে ইউজ করে, তাদেরকেও একটু দেখার আগ্রহটা করে দেবেন। আপনারা যতই বেশি ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে জানাবেন, আমরা আসলে ততই আগ্রহ আমাদের বাড়বে। তো এই সময়তে দর্শক মণ্ডলী, আপনাদেরকে আসলে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলকেই আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সুস্থতা কামনা করি। সেই বলে আমি আমার আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন আমাদের এখানে কিন্তু অন্যান্য লুব্রিকেন্ট এগুলোতে যেভাবে করে গাঁত থাকে, অর্থাৎ লুব্রিকেন্টে ঢালার পরে যে ময়লা থাকে, আমাদের কিন্তু এগুলো নাই। কারণ আমাদেরটা হচ্ছে আপনার ভার্জিন বেজ অয়েলের, আমরা বেজ অয়েলের থেকেই করা হয়। ওই জন্য আমাদের এগুলো নেই। যেগুলো রিসাইক্লিং করা হয় ওগুলোতে কিন্তু আপনারা এই ধরনের ময়লা পাবেন ঢালার পর। ঠিক আছে, আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তারপরেও যাদের